অস্বাভাবিক জোয়ারের পানিতে এক সপ্তাহ ধরে দুর্ভোগ বেড়েছে উপকূলীয় বিভিন্ন জেলায়। নিচু এলাকার ঘরবাড়িতে পানি ওঠার পাশাপাশি ডুবে গেছে রাস্তাঘাট ও ফসলি জমি। অবস্থার উন্নতি না হওয়ায় এসব এলাকার মানুষের দিন কাটছে খেয়ে না খেয়ে। সাগরে নিম্নচাপের কারণে সুন্দরবন ঘেঁষা পশুর শিপসাসহ বিভিন্ন নদ নদীতে পানি বেড়েছে অস্বাভাবিক হারে। এর ফলে তলিয়ে গেছে সুন্দরবনের নিচু এলাকা সহ করমজল কুমির প্রজনন কেন্দ্র। সুন্দরবনের দুবলা, কটকা ও কচিখালী এলাকা ৬ থেকে ৭ ফুট উচ্চতার জোয়ারে প্লাবিত হয়েছে। এই অবস্থায় মৃত্যু ঝুঁকিতে রয়েছে বাঘ, হরিণ সহ বিভিন্ন বন্যপ্রাণী। সুন্দরবনের যে বন্যপ্রাণীগুলো আছে এর অ্যাডাপ্টেশন আছে, এটা জানে যেন পানি হলে কীভাবে বেঁচে থাকতে হবে সেইটাই। তারপরেও ছোটো ছোটো প্রাণী কিছু থাকে, সেগুলোর জন্য অনেক সময় ক্ষতি হতে পারে। সুগন্ধা ও বিষখালী সহ বিভিন্ন নদ নদীর পানি কমলেও দুর্ভোগ কমেনি ঝালকাঠির অর্ধশত গ্রামের বাসিন্দাদের। নদীতে বাঁধ না থাকায় ভাঙন আতঙ্কে নির্ঘুম রাত কাটছে তাদের। রান্না বাড়া হয় না আমাগো এই পানির জ্বালায়, আর বন্যা তো বন্যা ৩-৪ কিলোমিটারের মধ্যে কোনো বেরি নেই আমাগো ঘরে পানি ওঠার কারণটাই তো। গত এক সপ্তাহ ধরে জোয়ারের পানিতে তলিয়ে আছে ভোলার মনপুরা, দৌলতখান, চর ফ্যাশন ও সদর উপজেলার অন্তত ১৫ গ্রাম। নদী তীরবর্তী এলাকায় প্লাবিত হয়েছে শত শত একর জমির ফসল। দেখা দিয়েছে খাবার ও বিশুদ্ধ পানির সংকট। মহিলারা বাচ্চা কাচ্চাদের জন্য ভাত পানি রান্না করতে পারছে না, খুব কষ্টে কালাসে দিন যাপন করতেছে। আজ পর্যন্ত একটা লোক আমাদের যে দেখবো চাইবো এমন কোনো লোকজন দেখতেছি না। খুলনার কয়রা উপজেলার কপোতাক্ষ নদের চড়ামুখা এলাকায় বাঁধ ভেঙে প্লাবিত হয়েছে ৭টি গ্রাম। এছাড়া সাতক্ষীরার হাওড়া ও খোলপেটুয়া নদীর বাঁধ ভেঙে পানি ঢুকেছে লোকালয়ে, ভেসে গেছে মাছের ঘের। জোয়ারের তীব্র স্রোতে লক্ষ্মীপুরের রামগতি ও কমলনগরের ১৫টি পয়েন্টে নদী ভাঙন তীব্র হয়েছে। যদি এইভাবে অব্যাহত জোয়ার উঠতে থাকে তাহলে ফসলাদি, মাছ সহ বিভিন্ন বিপর্যয় হবে মানুষের। বরিশালে কীর্তনখোলা নদীর পানি কিছুটা কমলেও বিষখালী, মেঘনা, পায়রা সহ বিভিন্ন নদ নদীর পানি এখনও বইছে বিপদসীমার ওপরে। তানিয়া নাসরিন, ইন্ডিপেন্ডেন্ট নিউজ। অস্বাভাবিক জোয়ারের প্রভাব নিয়ে আরো বিস্তারিত জানাতে এবারে বাগেরহাট ও সাতক্ষীরা থেকে যোগ দিয়েছেন সহকর্মীরা। শুরুতেই চলে যাচ্ছি বাগেরহাটে, সেখান থেকে আছেন সহকর্মী অলিভ কুমার ঘটক। অলিভ, অস্বাভাবিক জোয়ারের পানিতে জনজীবন তো বিপদগ্রস্ত হচ্ছেই, সেই সাথে সুন্দরবনের বন্য প্রাণীগুলোরও কিন্তু মৃত্যু ঝুঁকি বেড়েছে, যেহেতু ৬-৭ ফিট উচ্চতায় সেখানে জোয়ারের পানি প্রবেশ করেছে। এক্ষেত্রে বন্যপ্রাণীদের রক্ষায় এই মুহূর্তে কোনো ধরনের উদ্যোগ নেওয়া সম্ভব কিনা, বনকর্তারা কি বলছেন? আপনাকে প্রথমেই জানিয়ে রাখি, গত যে ৩-৪ দিনের যে জোয়ারের পানি, এই জোয়ারের পানি সুন্দরবন সংলগ্ন, বিশেষ করে বঙ্গোপসাগর সংলগ্ন আড়পাঙ্গাশিয়া, শিবসা এবং পশুর নদী, এই সমস্ত নদীতে কিন্তু স্বাভাবিক জোয়ারের থেকে ৬ থেকে ৭ ফিট পর্যন্ত পানি বৃদ্ধি পেয়েছিল। এই পানি বৃদ্ধির কারণে কিন্তু সুন্দরবনের যে পুরো সুন্দরবন মানে বিস্তীর্ণ এলাকা হচ্ছে সুন্দরবন তলিয়ে গিয়েছিল, পানিতে তলিয়ে যায়। এই পানিতে তলিয়ে যাওয়ার কারণে কিন্তু আমি এখানে বন বিভাগের সাথে কথা বলেছিলাম। বন বিভাগ যেটা বলেছে যে বিস্তীর্ণ এলাকায় পানি ঢুকে যাওয়ায় কিন্তু এখানে সবথেকে বন্যপ্রাণী হচ্ছে সবথেকে বেশি ঝুঁকিতে পড়েছে, এবং বন্যপ্রাণী এই পানিতে কিন্তু যদি কোনো বাঘ, শূকর অথবা হরিণের যদি শাবক থাকে, ছোট বাচ্চা থাকে, নূতন সদ্য প্রসূত বাচ্চা, সেই প্রাণী কিন্তু মারা যাওয়ার আশঙ্কা তারা করেছে। এবং এ বিষয়ে আমি কথা বলেছিলাম যে যেহেতু জলবায়ুর পরিবর্তন হচ্ছে, সেক্ষেত্রে হচ্ছে এই বন্যপ্রাণীদের রক্ষায়, সুন্দরবনের বন্যপ্রাণীদের রক্ষায় বন বিভাগের অথবা সরকারের কি উদ্যোগ আছে, সেই সরকারের উদ্যোগের অংশ হিসেবে বন বিভাগ যেটা বলছিল যে এখানে এখন যেহেতু জলবায়ু পরিবর্তন হচ্ছে, এখন কিন্তু সুন্দরবনের বন্যপ্রাণী রক্ষায় কিন্তু সুন্দরবন বিভাগকে এখন ভাবিয়ে তুলেছে। তাদের আগে পরিকল্পনা ছিল যে সুন্দরবনের বিভিন্ন এলাকাতে বড় বড় মাটির উঁচু ডিবি করতে হবে, এবং যাতে মাটির ডিবি আছে এখানে আরো সংখ্যা বাড়ানোর জন্য
তারা কিন্তু সরকারকে একটা পরিকল্পনা প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়াটা খুব জরুরি হয়ে পড়েছে। আপনি আমাদের সাথেই থাকুন। এবার একটু সাতক্ষীরার পরিস্থিতি জেনে আসি। সেখান থেকে আছেন সহকর্মী আবুল কাশেম। আবুল কাশেম, উপকূলীয় এলাকা হিসাবে সাতক্ষীরা কিন্তু বারবারই পানিতে নিমজ্জিত হয়ে থাকে যে কোনো প্রাকৃতিক দুর্যোগে। অস্বাভাবিক জোয়ারেও কিন্তু সাতক্ষীরায় নিম্নাঞ্চল প্লাবিত হয়েছে। কি অবস্থা সেখানকার মানুষের? সেখানে এখন পর্যন্ত কোনো সহায়তা পৌঁছেছে কিনা? এবার তার প্রভাব কিন্তু কম পড়েছে। আপনি জানেন যে যদিও 30টি পয়েন্ট ঝুঁকিপূর্ণ ছিল এবং সেই 30টি পয়েন্ট ঝুঁকিপূর্ণ থাকা অবস্থাতেই নিম্নচাপের প্রভাবে যখন 2.5 থেকে 3 ফিট উচ্চতায় বেশি জোয়ার প্রবাহিত হয়েছে তখন মাত্র 2টি পয়েন্টে নদী ভাঙন হয়েছে এবং সেই নদী ভাঙনের ফলশ্রুতিতে একটি জায়গায় আটশনি কামালকাটি এলাকায় সেখানকার বিখাত নদী ভাঙন হয়ে সেখানে আসলে 2 শতাধিক ঘের ক্ষতিগ্রস্ত হয়েছে, অর্থাৎ ভেসে গেছে এবং 8-10টি বাড়ি, কাঁচা বাড়ি আমরা আজকে দেখলাম যে সেখানে ভেসে গেছে। তো ক্ষতির তুলনায় অন্যান্য সময় যে সময় ব্যাপক ক্ষতি হয়, আপনি জানেন যে অতীতে যত জলোচ্ছ্বাস এসেছে তার প্রথম ধকলটা গিয়েছে সাতক্ষীরার উপর দিয়ে এবং এই 800 কিলোমিটার বেড়িবাঁধের মধ্যে যেহেতু 60 কিলোমিটার বেড়িবাঁধ ঝুঁকিপূর্ণ রয়েছে, এই কারণে কিন্তু আতঙ্কে ছিলেন উপকূলবাসী যে কোনো দুর্যোগে আসলে এই পরিস্থিতির মোকাবেলা করা যায় কিনা। তো এই বছর বিশেষ করে এই নিম্নচাপের প্রভাবে এখানে আসলে ক্ষয়ক্ষতি কিন্তু কম হয়েছে। আমরা যদি সর্বমোট হিসাব করি তাহলে 20 লক্ষাধিক টাকার ক্ষতি হয়েছে। আমি এই বিষয়ে কথা বলেছিলাম পানি উন্নয়ন বোর্ডের কর্মকর্তাদের সঙ্গে। তারা আমাদেরকে যেমনটা বলছিলেন যে আসলে বড় ধরনের কোনো বরাদ্দ নাই। আপনি জানেন যে গাবুরায় একনেকের যে বৈঠকে পাশ হয়েছিল 1000 কোটি টাকার উপরের যে টেকসই বাঁধ, সেই বাঁধ নির্মাণের জন্য টেন্ডার দেওয়া হয়েছিল। তো সেই টেন্ডার কিন্তু রিটেন্ডার করতে হচ্ছে, অর্থাৎ সেই টেন্ডারে কেউ কোনো ঠিকাদার অংশগ্রহণ করেন নাই। এই অঞ্চলটা যদি টেকসই বাঁধ নির্মাণ হতো তাহলে কিন্তু সেখান থেকে 30 কিলোমিটার পর্যন্ত যে বেড়িবাঁধ এবং সেই সমস্ত বেড়িবাঁধগুলো কিন্তু খুবই অরক্ষিত অবস্থায় রয়েছে। তো সেখানকার যে বেড়িবাঁধগুলো কিন্তু অত্যন্ত সুরক্ষিত হতো এবং শেষ হতো। অন্যান্য জায়গায় যে বিশেষ করে 30টি পয়েন্ট বেড়িবাঁধ ভাঙনের ঝুঁকিতে রয়েছে সেই সমস্ত এলাকার মানুষ কিন্তু নির্ঘুম রাত পার করেন। আমি পানি উন্নয়ন বোর্ডের কর্মকর্তাদের সঙ্গে কথা বলেছিলাম। ক্ষীরাবাসীর দুর্ভোগ লাঘবের জন্য আসলে স্থায়ী বেড়িবাঁধের কোনো বিকল্প নেই। আবুল কাশেম এবং অলিভ কুমার ঘটক, আপনাদের দুজনকে ধন্যবাদ।